বৌদি ভিডিও করতে করতে আছে, টিকটক বানাচ্ছে বৌদি। ও হ্যালো গাইস, ইউ আর এনজয়িং, আই এম এনজয়িং ফাকিং ইংলিশ। মাই ইংলিশ ইজ ভেরি গুড। সিটাভাঙা বাম্পার। তো এখন যাবো একটু তেলটা ভরতে হবে, তেলটা নেই, 1 কাটা তেল আছে, তাও লাফাচ্ছে। সকালবেলা 100 টাকা তেল ভরেছিলাম, 1.5-2 লাখ টাকা দিয়ে দাও। 1.5 লিটার দিয়ে দাও 160 টাকা। দিয়ে দাও, তোমার যখন ইচ্ছা তুমি দেবো বলছে দিয়ে দাও। কাকা আমি একটু বলবো তেলটা, কাকা চাপে কি করে? এটা উপর দিয়ে চেয়ে দেবো। কি করে ভাই গাড়িটা দেখ ভাই, গাড়িটা দেখ বাড়া, নাইস ভাই। আজকে ভাবছি আমি একটু ইংলিশে কথা বলে ট্রাই করবো। আমি আচ্ছা, দিস প্লেস ইজ ভেরি গুড। তো দিস ইজ প্লেস নেম কি বলে? ইংলিশ ইজ ভেরি গুড। This is the place I love English. English is very good language, but this is the place I love. बंद करो हाथ जोड़ के मैं আগে রোডটা দেখে নি বাড়া, পুলিশ আছে কিনা আগে দেখে নে ভাই। যেখানে সেখানে পুলিশ থাকে। বিশ্ববিখ্যাত গাইজ, আজকে আমরা আবার বেরোবো, আমি শানু, তাপস ভাই আর নতুন ভাই। ভাই তোর নামটা বন্ধু? হ্যাঁ অনেক, এটা শর্ট নাম। আচ্ছা, তো আর এখন লাইভে ফার্স্ট টাইম আমি রিউপ চালাইনি, এখন রিউপটা চালাবো। ভাই কিছু বলবি? তুই রিউপ চালাবি? আমার মনে হয় ওরা আরন ভাই রোজটা চালা। তো ফার্স্ট টাইম রিউপ চালা ভাই, ধর। হোয়াটসঅ্যাপ গাইস, তো রাইড এখন আমরা একটু দাঁড়ালাম, স্ট্যান্ড হবে এখানে। তো এখানে আছে পন্তু, Pakarai, Sara Pakarai. Yes. Okay, thank you.